আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমরা আলোচনা করব হাওড় এক্সপ্রেস ট্রেনটির সম্পর্কে। আপনি যদি হাওড় এক্সপ্রেস ট্রেনটিতে ভ্রমণ করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে জানতে পারবেন হাওড় এক্সপ্রেস ট্রেনের সময়সূচি, টিকিট ভাড়া, বিরতিহীন স্থান, সাপ্তাহিক ছুটি সহ বিস্তারিত। এই সকল তথ্য আপনার ভ্রমণে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। হাওড় এক্সপ্রেস ট্রেনের সংক্ষিপ্ত বিবরণ। বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত ঢাকা থেকে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচলের একটি আন্তনগর ট্রেন। ঢাকা থেকে মোহনগঞ্জ রোডে হাওড় এক্সপ্রেস ট্রেনটি উদ্বোধন করা হয় 30 জুলাই 2013 সালে। এই ট্রেনটি 2900 সিরিজের লোকোমোটিভ দ্বারা পরিচালিত করা হয়। পরিষেবার ধরন আন্তনগর। প্রথম পরিষেবা 30 জুলাই 2013। বর্তমান চালক পূর্বাঞ্চল রেলওয়ে। যাত্রার শুরু কমলাপুর রেলওয়ে স্টেশন, যাত্রার শেষ মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন। বিরতিহীন স্থান 11টি। ভ্রমণ দূরত্ব 210 কিলোমিটার বা 130 মাইল। যাত্রার গড় সময় 6 ঘন্টা। পরিষেবার হার সপ্তাহে 6 দিন। রেল নং 777 778। আসন বিন্যাস আছে, ঘুমানোর ব্যবস্থা আছে, খাদ্য সুবিধা আছে এবং বিনোদন সুবিধা আছে। তো হাওড় এক্সপ্রেস ট্রেনের সময়সূচি 777 হয়ে কমলাপুর থেকে ছেড়ে যায় সকাল 10টা 15 মিনিটে এবং মোহনগঞ্জ দিয়ে পৌঁছায় ভোর 4টা 40 মিনিটে। এবং প্রতি বুধবার কমলাপুর থেকে এই ট্রেনটি বন্ধ থাকে। এবং 778 হয়ে মোহনগঞ্জ থেকে ছেড়ে যায় সকাল 8টার দিকে এবং কমলাপুর গিয়ে পৌঁছায় দুপুর 1টা 50 মিনিটে এবং প্রতি বৃহস্পতিবার মোহনগঞ্জ থেকে এই ট্রেনটি বন্ধ থাকে। হাওড় এক্সপ্রেস ট্রেনের বিরতিহীন স্থান। হাওড় এক্সপ্রেস ট্রেনটি 11টি স্টেশন বিরতি নেয়। ঢাকা কমলাপুর থেকে ছেড়ে যাওয়ার সময় ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, জয়দেবপুর জংশন, গফরগাঁও ময়মনসিংহ জংশন, গৌরীপুর জংশন, শ্যামগঞ্জ জংশন, নেত্রকোনা, ঠাকুরাকোনা, বারহাট্টা এবং মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন। হাওড় এক্সপ্রেস ট্রেনের টিকিট ভাড়া। হাওড় এক্সপ্রেস ট্রেনটিতে 4 ধরনের সিট রয়েছে, তার মধ্যে এসি বেড, ফার্স্ট বাথ, শোভন এবং শোভন চেয়ার। এসি বেড মূল্য 809 টাকা, ফার্স্ট বাথ 490 টাকা, শোভন 185 টাকা এবং শোভন চেয়ার 220 টাকা। এবং বাচ্চাদের জন্য একটা প্রাইস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই ছিল হাওড় এক্সপ্রেস ট্রেনটির সম্পর্কে। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।